হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু newmom.com। আজকে আমরা আরেকটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিক হচ্ছে বার্পিং, অর্থাৎ ঢেকুর তোলানো। বাচ্চাকে কিভাবে ঢেকুর তোলাবেন বা বার্প করবেন। প্রত্যেকবার বাচ্চাকে ফিড করানোর পর ঠিকভাবে হোল্ড করে 5 থেকে 10 মিনিট অবশ্যই বার্প করানো উচিত। তো আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব বাচ্চাকে বার্প করানো কেন দরকার, কোন এজ গ্রুপের বাচ্চাদের বার্প করানো উচিত, বাচ্চাদের বার্প না করালে কি কি প্রবলেম হতে পারে, কি ফ্রিকোয়েন্সিতে বাচ্চাদের বার্প করানো উচিত এবং কি কি টেকনিক বাচ্চাদের বার্প করানো যায়, কি কি টেকনিকে বাচ্চাদের বার্প করানো যায় সেই নিয়ে ভিডিও ক্লিপও আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। ফার্স্টলি বলি বাচ্চাদের বার্প করানোর ইম্পর্টেন্সই কি। বাচ্চারা যখন কাঁদে বা বাচ্চারা যখন খায় তাদের পেটের মধ্যে অনেক এক্সেস বাতাস চলে যায়। তখন যখন বাচ্চারা খায় তাদের পেটের মধ্যে থেকে এই যে এক্সট্রা বাতাসটা সেটা বের হওয়া খুবই দরকার। তো এটা কিভাবে বের হবে? এটা বার্পের সাহায্যে ঠিকমতো বার্প করলে এটা বের হবে। বাচ্চাদের যদি ঠিকমতো বার্প না করান তাহলে কি কি প্রবলেম হতে পারে। বাচ্চাদের মেনলি যে প্রবলেমটা সেটা হচ্ছে বাচ্চাদের গ্যাসের প্রবলেম হতে পারে, বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। অনেক বাচ্চাকে দেখা যায় বিনা কারণে হয়তো কাঁদছে, তার মানে হয়তো বাচ্চার পেট ব্যথা করছে, বা কোনো কোনো বাচ্চা দেখবেন অনেক সময় ভমিট করে ফেলছে। তাহলে হয়তো বুঝতে পারবেন যে বাচ্চাদের এই এক্সেস যে বাতাসটা পেট থেকে বেরোনোর জন্য তারা ভমিট করে ফেলছে এবং তার সঙ্গে কিছুটা দুধও বেরিয়ে আসছে। অনেক বাচ্চাকে দেখা যায় যে হিকাপস নিচ্ছে, অর্থাৎ হেঁচকি তুলছে। তো তখন বুঝতে হবে যে তারা তার মানে ঠিকমতো বার্প করানো তাদের হয়নি। তো কোন এজ গ্রুপের বাচ্চাদের বার্প করাবেন? একদম যখন নিউবর্ন বেবি, প্রথম দিন থেকেই বাচ্চাকে যখনই খাওয়াবেন তখনই 5 থেকে 10 মিনিট বাচ্চাকে হোল্ড করে বার্প করানোটা খুবই প্রয়োজনীয়। 8 থেকে 9 মাস পর্যন্ত এই বার্প করার পদ্ধতিটা আপনি চালু রাখতে পারেন। 9 মাস হয়ে যাওয়ার পর 10 মাস বা 10 মাসের বেশি বয়সী বাচ্চারা নিজেরাই অনেক অ্যাক্টিভিটি চালু করে দেয়। নিজেরা রোলিং করতে পারে, তারা হামাগুড়ি দেয়, ধরে ধরে দাঁড়াতে শেখে। তখন আর বাচ্চাদের বার্প করার দরকার হয় না। কিন্তু 8 থেকে 9 মাস পর্যন্ত আপনি আপনার বাচ্চাকে বার্প অবশ্যই করাতে পারেন। তো আসুন চলুন দেখে নিই যে কি কি টেকনিকে বাচ্চাদের বার্প করানো যায়। মেনলি আমরা এখানে দুটো টেকনিক দেখাচ্ছি ভিডিও ক্লিপের সাহায্যে। ফার্স্ট টেকনিক হচ্ছে বাচ্চাদের আপরাইট পজিশনে হোল্ড করতে হবে। এই পজিশনে দেখবেন বাচ্চা যেন একদম স্ট্রেট থাকে। তারা বেন্ড থাকলে যদি তাদের স্টমাকটা প্রেস না হয় তাহলে কিন্তু বাচ্চা ঠিকমতো বার্প করবে না। আর একটা হাত দিয়ে বাচ্চার ঘাড়টা অবশ্যই সাপোর্ট দেবেন, কারণ এই সময় বাচ্চাদের ঘাড় কিন্তু শক্ত হয় না। সেকেন্ড টেকনিক, বাচ্চাকে নিজের ল্যাপে বসিয়ে একটা হাত দিয়ে তার চিনটা সাপোর্ট দিতে হবে এবং অপর হাত দিয়ে বাচ্চাকে আপওয়ার্ড মাসাজ করতে হবে। এই পদ্ধতিতে দেখবেন বাচ্চার পেটটা যাতে একটু প্রেস হয়, না হলে কিন্তু তারা ঠিকমতো বার্প নেবে না। তো আপনারা দেখে নিলেন কি কি পদ্ধতিতে বাচ্চাকে বার্প করানো যায়। তো আমি বলবো যে বাচ্চাকে অবশ্যই প্রত্যেকবার ফিডের পরে বাচ্চাকে বার্প করান এবং বাচ্চাকে বাড়ির যে কেউ বার্প করাতে পারেন, কারণ বাচ্চা বেশিরভাগ সময় ছোট বাচ্চারা ফিড করার জন্য মায়ের কাছেই থাকে। তো আমি সাজেস্ট করব যে যদি আপনারা যারা নিউ ড্যাড আছেন তারা যদি বাচ্চাকে সবসময় বার্প করান, তো এর ফলে কি হবে, বাচ্চার সঙ্গে আপনার একটা কানেকশন তৈরি হবে, বাচ্চা আপনাকে ধীরে ধীরে চিনতে শিখবে। আর নিউ ড্যাডদের জন্য আমার আরেকটা সাজেশন রয়েছে যে যখনই আপনি বার্প করাবেন তখন কিন্তু আপনার শার্ট খারাপ হওয়ার একটা চান্স রয়েছে। তো একটা ক্লথ আপনার কাঁধের মধ্যে নিয়ে নেবেন, তারপরেই বাচ্চাকে বার্প করাবেন। এইভাবে বার্প করালে আপনার শার্টটাও খারাপ হবে না। যদি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লাগে, মনে হয় ইউজফুল, তাহলে অবশ্যই যারা নিউ প্যারেন্টস আছেন বা উড বি প্যারেন্টস আছে তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস দিয়ে আমাকে সাহায্য করবেন। আজকের জন্য এটুকু, টাটা।